हेलो स्टूडेंट, वेलकम बैक माय यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्रीरा, आज के तुम्हारे संगे अर्धपरिवाह चैप्टारे छ नम्बर पार्टे जेनार डायर सम्पर्के डिटेल्स आलोचना करब। तारपरे फोटो डायर आछे, एलईडी आछे, ए सम्पर्के आज के डिटेल्स आलोचना करब। ओके, तार माने भिडियो आज खूब गुरुत्वपूर्ण है, अवश्य भिडियो तुम्हारा प्रथम थेके शेष पर्यन्त देखबे। तो जेनार डायर की से आलोचना करार आगे एर आगे जो आलोचना कर अर्थात पाँच नम्बर पार्टे लास्ट जो आलोचना कर जो फॉरवर्ड बायस और रिवर्स बायस पर लेखे चित्र अंकन हो कैमन छो देखे नौ। तेल जो आई वर्सेस वी ओके आई वर्सेस वी जो लेखे चित्र अंकन करी से देखे गलम कि फॉरवर्ड बायस करेंट बेड़े चलो और रिवर्स बायस ये छो तम कि फॉरवर्ड बायस देखे नौ। फॉरवर्ड बायस क्षेत्र में क्यों को पी एन जंक्शन डायोडर जो पी एन जंक्शन डायोड बी पी साइड एन साइड तेल एखे मेजोरिटी कैरियर अर्थात पी साइडर होल और एन साइडर इलेक्ट्रन परस्पर एके अपर विपरीत दिए गतिशील छो कारण कि फॉरवर्ड बायस मैं कि पी साइडर संगे पॉजिटिव तपर नेगेटिव एन साइडर संगे जुक्त कर लेकिन फॉरवर्ड बायस बोली तरह क्या डिप्लेशन रिजन थे ना कारण कि पी साइडर होल और एन साइडर इलेक्ट्रन परस्पर विपरीत दिए गतिशील है तपर जंक्शन डिप्लेशन रिजन थे ना तरह करेंट प्रभाव करेंट पा बहरे एक बर्तन बहरे एक कारेंट प्रभाव से कारेंट हो मैं भोल्टेज जे हारे बाढ़ से हारे कारेंटाओ कड़ते थको एर अपोजिट दिखे ये हे कि फॉरवर्ड बायस। ओके, तर अपोजिट दिखे छो कि फॉरवर्ड बायस लिखे दिल रिवर्स बायस जो कर रिवर्स बायस मान हे कि पी एवं एन पी एन जंक्शन डायोड पी साइडर संगे जो बैटरी नेगेटिव प्रान पॉजिटिव प्रान जो जुक्त करी तेल क्या है एन साइड जो इलेक्ट्रन आज से विपरीत दिए गतिशील है ये होल्ट कि जे बैटरि नेगेटिव दिखे अर्थात जंक्शन दिखे क्रस करना तरफ आल्टिमेट आउटपुटे को कारेंट पाई। ओके, रेक्टिफायर जो आलोचना कर फुल वेव रेक्टिफायर हाफ वेव रेक्टिफायर से आउटपुट कारेंट पाईना जे कारेंट पाई से खूब ही नगण्य जेटा कारेंट पाए कि माइनरिटी कैरियर जो गतिशील माइनरिटी कैरियर गतिशील है तरह पाए तो से क्षेत्र में देखते हैं कि रिवर्स बायस कारेंट पाईना क्योंकि खूब सामान्य परिमाण कारेंट पाई तेल ए रिवर्स बायसटा के एक डिटेल्स आलोचना करब कारण एखान जेनार डायोडर कन्सेप्ट आलोचना करब जेनार डायोड की से क्यों जेनार डायोड के रिवर्स बायस प्रयोग करीभे कारेंट फॉरवर्ड बायस बेसि पे से सम्पर्क डिटेल्स आलोचना करब पुरो बेसिक के शुरू कर एकदम टोटाल डिटेल्सा तुम्हारा आज आलोचना कर देव। ओके, देखें रिवर्स बायस क्यों देखल जो बाहकगुलो विपरीत दिखे जंक्शन दिखे गतिशील ना जंक्शन विपरीत दिखे गतिशील है मैं ये डिप्लेशन रिजन अर्थात हमें जदि एट पिन जंक्शन डायोड बोली तेल एट पिन जंक्शन छो तेल एर साइड क्यों हे देखे नाओ जो डिप्लेशन रिजन धीरे धीरे बढ़ते थक मैं एखे देखे नाओ एखे वोल्टेज पी साइड जो एन साइड बोली तेल एखे वोल्टेजा एखे ऋणात्मक विभवटा जो बाढ़ ये जो बाढ़ तधान तत बाहकगुलो कि बैके फिर देखे नाओ तत बाहकगुलो बैके फिर और जो बाहकगुलो बैके फिर जाए तत ये डिप्लेशन रिजन परिमाण क्यों धीरे धीरे बाढ़ मैंने परिवार रोध क्यों बाढ़ते थको तमें एखान क्य बुझे जा भलोक कन्सेप्ट भलोक बोझ चेषा करो ये रिवर्स बायस बुझते परि तब जे ब्रेकडाउन वैकल्य जो बोला जेनार डायोड जेनार ब्रेकडाउन एवलेंस ब्रेकडाउन ये खूब सहजे बुझते देखो रिवर्स बायस कि हे बाहकगुलो जो डिप्लेशन जो रिजियन छो निश्चित अंचल से क्रस करना बैके फिर आस तेना बैके फिर आसल बैके फिर आस मान कि बाधाटा बेड़े जा मैं जो देवाल बोलते कि देवाल एत ही धीरे धीरे मजबूत होने बाहक मेजोरिटी कैरियरगुलो जंक्शन क्रस करते तेल मेजोरिटी कैरियर सामने ये जंक्शन क्या बाधाटा धीरे धीरे बढ़ते थक तेल बाधाटा जो धीरे धीरे बढ़ते थे तेल एर मध्य जो विभवता बाढ़ा तर आस्ते आस्ते क्या अर्धपरिवाह उत्तप्त होते थक ये अर्धपरिवाह क्यों उत्तप्त होते क्या इलेक्ट्रन जो प्रवाहित ना होते पारे होल प्रवाहित ना होते पारे तेल एखे कि बाधा बेड़े जाए तेल बाधा बाढ़ कि रोद बाढ़ ताप बाढ़ जानी एच इक्वल टू आई स्क्वायर टी तर जदि को बाधा बेड़े जाए रोद बेड़े जाए से परिवार क्यों जाए अर्धपरिवाह ताप बृद्धि पा उष्णता बृद्धि पा तेल उष्णता बृद्धि पवार संगे संगे जो धीरे धीरे उष्णता बढ़े तेल पार्टिकुलार एक निर्दिष्ट वोल्टेजे ओके एक निर्दिष्ट वोल्टेजे एर रेजिस्टेंसटा एर तापटा एखे बाधार जो ताप उत्पन्न होता से ही तापटा अनेक गुण बेड़े जाए तेल अनेक गुण बेड़े जा अर्धपरिवाहे जे कोवेलेंट बॉन्डिंग समझे जो बंधनगुलो आछे बंधनगुलो भेंगे जाए भेंगे गए से
অনেক অনেক পরিমাণ মানে খুব বেশি পরিমাণ ইলেকট্রন হোল এই যুগ্ম তৈরি হয়ে যাবে। তারপরে তার ফলে আমরা কি বোঝাতে যে ইলেকট্রন হোলের পরিমাণ যদি খুব হঠাৎ করে খুব বেড়ে যায় তা সেখানে বাহক যে কারেন্ট ক্যারিং যে ক্যারিয়ার যে আছে সেই ক্যারিয়ারগুলোর সংখ্যা কে যাবে বেড়ে যাবে। বেড়ে যাওয়ার ফলে হঠাৎ করে কারেন্ট খুব বেশি হবে। অর্থাৎ আমি যদি এখানে ছবিটা দেখি তাহলে এখানে একটা নির্দিষ্ট ভোল্টেজ জন্য হঠাৎ করে কারেন্টটা দেখেন কী হারে বাড়ছে, এরম করে বেড়ে যাচ্ছে। সামান্য একটা নির্দিষ্ট ভোল্টেজের জন্য আমার কারেন্টটা কী হচ্ছে হিউজ পরিমাণ। যেখানে ফরওয়ার্ড বাসে কিন্তু এইরমভাবে কারেন্টটা বাড়েনি, যদি এটা নেগেটিভ কারেন্ট কিন্তু কারেন্ট পাচ্ছি। ফরওয়ার্ড বাসে কারেন্টটা এইভাবে বাড়ছিল, রিভার্স বাসের নির্দিষ্ট একটা ভোল্টেজের জন্য হঠাৎ করে কারেন্টটা বেড়ে গেল। এইটা আমি আর একটু ডিটেলসে আলোচনা করবো, কারণ এই জায়গাটা অবশ্যই ভালো করে বুঝতে হবে। ব্যাপারটা দেখে না আমি এটা আর একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। দেখে নাও রিভার্স বাস, ওকে রিভার্স বাস আছে আমার পিন জাংশন ডায়োডটা কিসে আছে, আমার রিভার্স বাসে আছে। আচ্ছা এখানে যদি তাহলে পিএন জাংশন ডায়োড আমি একটা সেমিকন্ডাক্টর, এরা কী আছে সেমিকন্ডাক্টরগুলি সিলিকন হতে পারে, সিলিকনের সঙ্গে আমি ধরলাম অন্যান্য যেগুলো আছে যেগুলো আমি একটা এক্স লিখে দিলাম। ওকে আমি কি অপদ্রব্য মিশিয়েছি এই সাইডে কি এই সাইডে গিয়ে সেটা আমরা পরে আলোচনা করব। আমি একটা এক্স আকারে লিখলাম, তো এর সঙ্গে এটা কী হবে সমযোজী বন্ধন হবে, এর সঙ্গে সমযোজী বন্ধন হবে, এটার সঙ্গে সমযোজী বন্ধন হবে। তো এটা বলে রাখি তড়িৎযোজী বন্ধন সমযোজী বন্ধনের মধ্যে তো সমযোজী বন্ধনটা উইক বা দুর্বল, তড়িৎযোজী বন্ধনটা খুব স্ট্রং হয়। সেই জন্য দেখবে যেই সমস্ত পদার্থগুলো তড়িৎযোজী বন্ধন করে বা আয়নীয় বন্ধন করে তারা খুব কঠিন হয়, কঠিন টাইপ হয়। আর সমযোজী বন্ধন যেগুলো আবদ্ধ থাকে সেগুলো দেখবেন নর্মালি গ্যাসীয় বা তরল টাইপের, যেমন জল বলতে পারি এগুলো হচ্ছে কি তরল টাইপের। মানে সমযোজী বন্ধন এদের বন্ডিংটা খুব উইক হয় তড়িৎযোজী বা আয়নীয় বন্ধনের তুলনায়। তাহলে সেমিকন্ডাক্টর আমরা প্রথমে আলোচনা করেছিলাম যে অর্ধপরিবাহীগুলো সর্বদা কী হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়। তো ধরলাম এখানে সমযোজী বন্ধনে আবদ্ধ আছে, এখানে আর একটা ধরলাম ইয়ে দিলাম, তাহলে এরা পরস্পর সমযোজী বন্ধনে আবদ্ধ আছে। এবার এরকম একটা সেমিকন্ডাক্টর, এটা পি সাইড এটা এন সাইড, তাহলে এখানে কী হচ্ছে তাহলে এখানে বাহকগুলো কী হচ্ছে এইদিকে ব্যাক করে ফিরছে, এখানে বাহকগুলো এইদিকে ব্যাক করে ফিরছে, এর রোধ বা এর বাধাটা ধীরে ধীরে বাড়ছে। যত ভোল্টেজ আছে কেন নেগেটিভ ভোল্টেজটা, যেমন কি আমার ফরওয়ার্ড বাসে এখানে যত ভোল্টেজ বাড়াচ্ছিলাম তত কি কারেন্ট বাড়ছিল, ঠিক একইভাবে যত ভোল্টেজ বাড়াবো তত বাহকগুলো ব্যাকে ফিরে চলে আসবে, যত বাহকগুলো ব্যাকে ফিরে চলে আসবে তত কী হবে এর ডিপ্লেশন রিজিয়ন বা নিঃশেষিত অঞ্চলের পরিমাণ ধীরে ধীরে বাড়বে। এবার নিঃশেষিত অঞ্চলের পরিমাণ বেড়ে যাওয়া মানে হচ্ছে কি যে বাধা বেড়ে যাওয়া, যে এই বাহকগুলো ক্রস করবে জাংশন তারা দেখবে কি বাধাটা তাদের সামনে অনেক মানে খুব বেশি পরিমাণ বাধা থাকবে। তাহলে বাধা মানে কি রেজিস্ট্যান্স বা রোধ জানি, তাহলে কোনো পরিবাহী বা অর্ধপরিবাহীর রোধ যত বৃদ্ধি পাবে তত তার উষ্ণতা বৃদ্ধি পাবে। কোনো জিনিসের ধরো একটা জিনিস ক্রস করতে যায় যেখানে একটা বাধা দেওয়া হচ্ছে তো তাদের মধ্যে একটা সংঘর্ষ হবে, সংঘর্ষ হলে সেখানে কী হবে উষ্ণতা বা উত্তপ্ত হবে সেখানে সেই পরিবাহীটা। ঠিক একইভাবে এই অর্ধপরিবাহীটা যখন আমি নেগেটিভ বিভব বৃদ্ধি করব তাহলে সেই সঙ্গে যে আমার বাহকগুলো আছে মেজরিটি ক্যারিয়ারগুলো আছে কি তারা কি ব্যাক করে ফিরে আসবে, শুধু মাইনরিটি ক্যারিয়ার ক্রস করতে পারবে তাদের সামনে বাধাটা কমই থাকবে কারণ সেগুলো মাইনরিটি ক্যারিয়ার। তো সেই জন্য আমরা খুব অল্প পরিমাণ কারেন্ট পেয়েছিলাম, খুব অল্প পরিমাণ কারেন্ট। তা মেজরিটি ক্যারিয়ারের সামনে কী হচ্ছে আমার তো দরকার মেজরিটি ক্যারিয়ার কী অবস্থা হচ্ছে, তাহলে মেজরিটি ক্যারিয়ার ব্যাক এরম ফিরে আসছে, এর ডিপ্লেশন রিজন ধীরে ধীরে বাড়ছে। ডিপ্লেশন রিজিয়ন বাড়ছে মানে হচ্ছে কি অর্ধপরিবাহীর বাধাগুলো বাড়ছে, যে দেওয়াল যে পাঁচিলটা ধীরে ধীরে যেন মোটা হচ্ছে বা এই জায়গাটা যেন বেড়ে যাচ্ছে, অর্থাৎ এই অর্ধপরিবাহীর রোধটা বেড়ে যাবে। তা রোধ যত বাড়বে তত তার উষ্ণতা বৃদ্ধি পাবে, তাহলে উষ্ণতা বৃদ্ধি হতে হতে এই বিভব বাড়াচ্ছে, ওকে বিভব বাড়াচ্ছে উষ্ণতা বাড়ছে বা বাধা বাড়ছে। তো বাধা পার্টিকুলার একটা নির্দিষ্ট ভোল্টেজে, আমি সেটা ভিজিয়ে বললাম, পার্টিকুলার একটা নির্দিষ্ট ভোল্টেজে দেখা যাচ্ছে এই যে অর্ধপরিবাহী সমযোজী বন্ধন আবদ্ধ ছিল এদের বন্ধনগুলো কি হঠাৎ করে ব্রেক করে যাবে, ভেঙে যাবে, এই বন্ধনগুলো ভেঙে যাবে। তো টোটাল অর্ধপরিবাহীটা ভেঙে যাবে না, সেই অর্ধপরিবাহের মধ্যে যে অ্যাটমগুলো থাকে সেই অ্যাটম কিছু সংখ্যক অ্যাটম ভেঙে যাবে, তাদের সমযোজী বন্ধনটা ভেঙে যাবে। ভেঙে গেলে দেখে না যদি সমযোজী বন্ধন ভেঙে যায় তাহলে কী উৎপন্ন হবে, হোল উৎপন্ন হবে, ইলেকট্রন উৎপন্ন হবে, হোল উৎপন্ন হবে আর ইলেকট্রন উৎপন্ন। তাহলে এই হোল আর এই ইলেকট্রন তাহলে এরা কী হচ্ছে কারেন্ট ক্যারিং, এরা হচ্ছে কারেন্টকে ক্যারি করবে, তাহলে এরা ক্যারিয়ার, তাহলে হঠাৎ করে বাহক সংখ্যা বেড়ে যাবে। এবার কীভাবে বাহক সংখ্যা বাড়বে দেখে নাও,
যেদিকে পি টাইপ ছিল সেখানে যেখানে নেগেটিভ আমি এ করেছিলাম সেখানটা ইলেকট্রন বেড়ে যাবে, আর যেখানে পজিটিভ ছিল সেখানে আমার হোল বেড়ে যাবে। তার ফলে এরা কী হবে, দেখ বিপরীত কেস ঘটে যাবে, এরা কি এদের সামনে কিন্তু বাধাটা কম হয়ে যাবে। দেখুন তাহলে এখানে এন সাইডে যদি নেগেটিভ উৎপন্ন মানে বাহক উৎপন্ন হয়ে যায় আর পজিটিভ সাইডে যদি আমার পজিটিভ বাহক উৎপন্ন হয়ে যায়, তো তাদের সামনে কোনো ডিপ্লেশন রিজিয়ন বা বাধা থাকবে না, তারা সহজেই ক্রস করতে পারবে এবং সেই ক্রস করার জন্য এই কারেন্ট পাবো। এবার এই কারেন্টটা এত পরিমাণ কারো, কারণ এই যে যখনই বন্ডিংটা ভেঙে যাবে নর্মাল অবস্থা তুলনা তার তুলনায় মানে ডোপিং করলে যেই ক্যারিয়ার বা যে বাহক উৎপন্ন ছিল তার থেকে অনেক গুণ বেশি, তার থেকে অনেক গুণ বেশি বাহক উৎপন্ন হয়ে যাবে। অর্থাৎ যখনই বন্ডিংগুলো ভেঙে যাবে, ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে বহু অনেক পরিমাণ মানে বলা যাচ্ছে হিউজ পরিমাণ মানে দেখা যাচ্ছে কারেন্ট সামান্য জাস্ট একটা পার্টিকুলার বলা যায় ট্রিগারিং ব্যাপার যে জাস্ট এই ট্রিগারিং পয়েন্টে যে এই ভোল্টেজটা নির্দিষ্ট একটা ভোল্টেজের জন্য মানে উষ্ণতা বৃদ্ধি হতে হতে এমন একটা টার্নিং পয়েন্টে চলে যাবে, তার সঙ্গে সঙ্গে বন্ডিংটা বলে না ক্যাপাসিটি যেন হারিয়ে যায় ব্যাস ভাঙতে শুরু করে। ঠিক একইভাবে যখন এই উষ্ণতা একটা পিক লেভেলে চলে যাবে তখন সঙ্গে সঙ্গে এদের বন্ডিংগুলো ভেঙে যাবে। ভেঙে গেলে অনেক পরিমাণ ফরওয়ার্ড বায়াসের ক্ষেত্রে যতটুকু বাহক ছিল তার থেকে অনেক গুণ বেশি বাহক উৎপন্ন হয়ে যাবে এবং বাহকগুলো জাস্ট অপোজিট ডাইরেক্ট অপোজিট থেকে উৎপন্ন হয়ে যাবে। অর্থাৎ ব্যাটারির পজিটিভ দিকে পজিটিভ উৎপন্ন হবে আর ব্যাটারির নেগেটিভ দিকে নেগেটিভ উৎপন্ন হবে এবং এরা খুব দ্রুত ক্রস করবে, তার ফলে আর ডিপ্লেশন রিজিয়ন থাকবে না। ডিপ্রেশন না থাকার জন্য হিউজ পরিমাণ যদি বাহক খুব উচ্চ পরিমাণ বাহক যদি চলাচল করে জাংশন ক্রস করে তাহলে এখানে আমরা খুব বেশি পরিমাণ কারেন্ট পাবো। এটাকে যদি আমরা আই বলে থাকি, এটাকে যদি আমরা আই ড্যাশ বলে থাকি এর ক্ষেত্রে, তাহলে আই ড্যাশ মাছ মাছ গ্রেটার দ্যান আই, তাহলে এই আই ড্যাশটা এখানে যে কারেন্ট উৎপন্ন হবে সেই কারেন্টটা এই কারেন্ট থেকে বা ফরওয়ার্ড বায়াসের থেকে অনেক বেশি। এবার এই যে ব্রেক করে যাচ্ছে ভেঙে যাচ্ছে তাহলে এই নির্দিষ্ট তাহলে নেগেটিভ দিকে বা ঋণাত্মক দিকে নির্দিষ্ট একটা ভোল্টেজের জন্য যে জেনারেটর ডায়োড যে ব্রেকডাউন হয়েছে ভেঙে যাচ্ছে তাকে বলা হয় কি ব্রেকডাউন ভোল্টেজ, ব্রেকডাউন ভোল্টেজ। ওকে তাহলে একে কী বলা হয় ব্রেকডাউন ভোল্টেজ, ভালো করে নেই বাংলায় বৈকল্য বিভব হয়তো এরকম বলে। যাই হোক ব্রেকডাউন ভোল্টেজ, ব্রেকডাউন কেন বলা হচ্ছে দেখো পুরো যেই কথাগুলো বললাম সেগুলো সামারাইজ কর বা দরকার ভিডিওটা আবার ব্যাক করে নিয়ে গিয়ে আবার এই ব্যাপারটা ভালো করে বোঝো। এইটা যদি ভালো করে বুঝতে পেরে যায় এর পরবর্তীকালে যে ক্যালকুলেশনগুলো আছে সেগুলো খুব সহজেই বুঝতে পেরে যাবে। দেখো তাহলে বললাম কি রিভার্স বায়াসে একটা পিএন জাংশন ডায়োডকে রিভার্স বায়াসে রাখলে বিভব যত বাড়াবে ধীরে ধীরে কারেন্টের পরিমাণ কমতে থাকে, কারণ বাহকগুলো ব্যাকে ফিরে আসবে। তাহলে ব্যাকে যদি ফিরে আসে তাহলে ওই পিএন জাংশন ডায়োডের ডিপ্লেশন রিজিয়নের পরিমাণ বা নিঃসৃত অঞ্চলের পরিমাণ ধীরে ধীরে বাড়বে, অর্থাৎ অর্ধপরিবাহে বাধা বা রোধ বৃদ্ধি পাবে। তাহলে বাধা রোধ যদি বৃদ্ধি পায় এবং তারপরেও যদি আমি রিভার্স বায়াসে ভোল্টেজটা বৃদ্ধি করতে থাকি বাড়াতে থাকি তাহলে সেখানে আস্তে আস্তে তাপ উৎপন্ন হবে, উষ্ণ উত্তপ্ত হবে অর্ধপরিবাহীটা। তাহলে অর্ধপরিবাহীটা উত্তপ্ত হতে যত ভোল্টেজ বাড়াবো তত অর্ধপরিবাহীটা উত্তপ্ত হবে, তা ভোল্টেজ বাড়াতে বাড়াতে এমন একটা পিক পয়েন্টে বা একটা এমন একটা নির্দিষ্ট ভোল্টেজে তার যে পরিবার অর্ধপরিবাহের যে সমযোজী বন্ধন আবদ্ধ ছিল সেই বন্ধনগুলো দ্রুত ভেঙে যাবে। ভেঙে গিয়ে ফরওয়ার্ড বায়াসের ক্ষেত্রে যেই বাহক ছিল তার থেকে অনেক গুণ বেশি বাহক উৎপন্ন হবে এবং জাস্ট অপোজিট ডাইরেকশানের মতো, অর্থাৎ নেগেটিভ দিকে এন ইলেকট্রন উৎপন্ন হবে আর পজিটিভ দিকে হোল উৎপন্ন হবে এবং এরা দ্রুত জাংশন ক্রস করবে। যেহেতু খুব বেশি পরিমাণ কারেন্ট মানে বাহকগুলো একে অপরের সঙ্গে ক্রস করবে বা প্রবাহিত হবে সেই জন্য এখানে হঠাৎ করে একটা নির্দিষ্ট বিভবের জন্য হঠাৎ করে অনেক পরিমাণ কারেন্ট পাওয়া যাবে। তাহলে এই যে নির্দিষ্ট একটা ভোল্টেজের জন্য হঠাৎ করে বেশি পরিমাণে যে কারেন্ট পাচ্ছি সেই নির্দিষ্ট ভোল্টেজকে বলা হয় কি ব্রেকডাউন ভোল্টেজ। ওকে তাহলে একে কী বলা হয় ব্রেকডাউন ভোল্টেজ। এবার এখানে ব্রেকডাউন দুরকম আছে, নর্মাল ডায়োডও যদি করি আমরা তাহলে এখানে ব্রেকডাউনটা কী দেখে নাও। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারলে যে ব্রেকডাউন জিনিসটা কী বা রিভার্স বায়াসে কেন আমার বিভবটা বাড়ছে। এবার এতে ক্ষতিও আছে, ক্ষতি আমরা আলোচনা করবো, এগুলো সব প্রত্যেকটা বিষয়টা আমরা আলোচনা করব। প্রথম আমরা এটা বুঝি যে কেন এখানে কারেন্টটা বেশি পাচ্ছি সেটা প্রথম বুঝে নিই, তারপরে এখানে যে প্রবলেমটা হবে সেই প্রতিকারটা কী করে করবো আমরা সেটা ডিটেলসে আলোচনা করব। তাহলে এখান থেকে বুঝতে পারলাম কি ব্রেকডাউন ভোল্টেজটা কী, তাহলে রিভার্স বায়াসের পার্টিকুলার কোনো পিএন জাংশন ডায়োডকে রিভার্স বায়াসে রাখলে পার্টিকুলার একটা নেগেটিভ বিভবের জন্য, অবশ্যই এটা নেগেটিভ বিভব, নেগেটিভ বিভবের জন্য যে হঠাৎ করে যে বিপুল পরিমাণ অনেক পরিমাণ যে কারেন্টটা পাচ্ছি সেই বিভবকে বলা হয় কি ব্রেকডাউন ভোল্টেজ। ওকে একে বলা হয় কি ব্রেকডাউন ভোল্টেজ। এবার প্রবলেমটা কী দেখো, প্রবলেমটা হচ্ছে কি যদি আমার ডায়োডের পিএন জাংশন, ওকে পিএন, ওকে
পিএন, তাহলে পিএন জাংশন ডায়োডের নেগেটিভ এটা পজিটিভ। ওকে, তাহলে পিএন জাংশন ডায়োডের যদি এরকম বিভব বাড়াতে পারে ব্রেকডাউন ভোল্টেজ আমি নিয়ে যাই, তাহলে ওখানে যে সমযোজী বন্ধন ভাঙতে দেয় একটা নির্দিষ্ট বিভবে বা ব্রেকডাউন ভোল্টেজে যদি একটা ডায়োডের আমার সমযোজী বন্ধনগুলো ভাঙতে থাকে, তা ধীরে ধীরে ওই অর্ধপরিবাহী কি নষ্ট হয়ে যাবে, কারণ একটা অর্ধপরিবাহীর ভিতরে একটা সমযোজী বন্ধনগুলো ভেঙে বাহক উৎপন্ন করছে, তো ধীরে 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 তো আরও মানে বন্ধনগুলো ভাঙবে, ধীরে ধীরে শেষে কী হবে এই পিএন জাংশন ডায়োডটা নষ্ট হয়ে যাবে, তাই এগুলো ক্ষতি। তো সেই জন্য নর্মাল ডায়োডে এগুলো করানো হয় না, সাধারণ ডায়োডে এইগুলো হয় না, এর জন্য স্পেশাল ডায়োড উৎপন্ন করা, এর জন্য কি স্পেশাল ডায়োড করা হয়। নর্মাল ডায়োডে যদি আমরা বলি সেটাকে নর্মাল ডায়োডের ক্ষেত্রে যদি এই কেসগুলো ঘটে, এই ব্রেকডাউনকে নর্মাল সাধারণ ডায়োডের ক্ষেত্রে বলা হয় কি অ্যাভালাঞ্জ ব্রেকডাউন, অ্যাভালাঞ্জ ব্রেকডাউন। ওকে, তাহলে নর্মাল ডায়োডের ক্ষেত্রে যদি এরকম আমরা রিভার্স বায়াসে রেখে ব্রেকডাউন ভোল্টেজে কারেন্ট পরিমাণ বাড়াতে যাই, সেই ব্রেকডাউনকে বলা হয় কি অ্যাভালাঞ্জ ব্রেকডাউন, আর সেই ডায়োডকে বলা হয় কি অ্যাভালাঞ্জ ডায়োড। ওকে, একে বলা হয় কি অ্যাভালাঞ্জ ডায়োড। ওকে, অ্যাভালাঞ্জ ডায়োড। তাহলে এই ব্রেকডাউন সাধারণ ডায়োডে করা হয় না, ভালো করে মনে রাখো, যেই ডায়োডে আমরা রেক্টিফাই করব, যেই ডায়োডে আমরা এলইডি তৈরি করব আর অন্যান্য কিছু কাজ করব, সেই ডায়োডের ক্ষেত্রে কিন্তু আমরা এই রিভার্স বায়াসের ব্রেকডাউন ভোল্টেজে নিয়ে আসতে পারবো না। যদি নিয়ে আসি তাহলে ডায়োডটাই নষ্ট হয়ে যাবে, কারণ কি সেখানে বাহকের পরিমাণ খুব কম থাকে, তাহলে ওখানে সমযোজী বন্ধনগুলো ভাঙবে, ভেঙে কী হবে ধীরে ধীরে ডায়োডটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য কী করা হয়, এর থেকে উন্নত মানের আলাদা কিছু ডায়োড উৎপন্ন করা বা তৈরি করা হয় যেটা রিভার্স বায়াসে পার্টিকুলার কাজে আসবে। তার মধ্যে বললাম কি একটা অ্যাভালাঞ্জ ডায়োড, আর একটা হচ্ছে কি জেনার ডায়োড, জেনার ডায়োড। ওকে, জেনার ডায়োড। ওকে, একটা হচ্ছে কি অ্যাভালাঞ্জ ডায়োড, একটা হচ্ছে জেনার ডায়োড। এই দুটোর মধ্যে ডোপিং ক্ষমতা জেনার ডায়োডের খুব বেশি। আমরা নর্মালি জেনার ডায়োড নিয়ে আলোচনা করি, অ্যাভালাঞ্জ ডায়োড বললাম কি এই ব্রেকডাউন আমরা সাধারণত দুটো ডায়োডের ক্ষেত্রে ব্যবহার করি, ভালো করে মনে রাখো। এই ব্রেকডাউন ভোল্টেজ যা বা আমরা যে ব্রেকডাউনে নিয়ে আসবো একটা ডায়োডকে, সেটা যে কোনো ডায়োডকে নিয়ে আসি না, সেটা নিয়ে আসি অ্যাভালাঞ্জ ডায়োড আর জেনার ডায়োড, কারণ এদেরকে স্পেশালভাবে তৈরি করা যাতে করে এই ক্ষতির হাত থেকে রক্ষা করা যায়, উষ্ণতা যাতে খুব বেশি বৃদ্ধি হয়ে ডায়োডটা নষ্ট না হয়ে যায় বা এর সমযোজী বন্ধন ভেঙে ভিতরের স্ট্রাকচারটা যাতে মানে অসুবিধা না হয়ে যায়, সেই জন্য স্পেশালভাবে যাতে রিভার্স বায়াসে রেখে এই ব্রেকডাউন ভোল্টেজের কারেন্টগুলোকে আমরা ইউজ করতে পারি, সেই জন্য স্পেশাল কিছু ডায়োড উৎপন্ন বা তৈরি করা হয়, সেই ডায়োডটা হচ্ছে কি আমরা বলতে থাকি অ্যাভালাঞ্জ ডায়োড আর জেনার ডায়োড। ওকে, অ্যাভালাঞ্জ ডায়োডের ক্ষেত্রে যে ব্রেকডাউন হবে সেটাকে বলা হয় অ্যাভালাঞ্জ ব্রেকডাউন, আর জেনার ডায়োডের ক্ষেত্রে জেনার ব্রেকডাউন বলা হয়। এবার এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি, এই দুটোর মধ্যে জেনার ডায়োডের ডোপিং ক্ষমতাটা খুব বেশি। ওকে, সাধারণ ডায়োডের ক্ষেত্রে যে ডোপিং করা হয়, আমরা যখন পি টাইপ এন টাইপের ডোপিং ক্ষেত্রে দেখেছিলাম সেখানে অনুপাত ছিল কি 10^6:1, মানে 10^6 পিওর অ্যাটমের সঙ্গে একটা অপদ্রব্য মেশানো হয়। সেই ক্ষেত্রে জেনার ডায়োডের ক্ষেত্রে কী হয়, এর থেকে অনেক গুণ বেশি ডোপিং করা হয়, মানে জেনার ডায়োডটা এমনভাবে তৈরি করা হয় যেটার মধ্যে কী আছে, এই ডোপিং ক্ষমতাটা নর্মাল ডায়োডের থেকে অনেক বেশি। নর্মাল ডায়োডে যদি এই অনুপাতে ডোপিং করা হয়, জেনার ডায়োডে এর থেকে অনেক বেশি ডোপিং করা হয়। তাহলে অনেক বেশি ডোপিং যদি করা হয় সেখানে ক্যারিয়ার সংখ্যা অনেক গুণ বেশি বেড়ে যাবে। ওকে, তাহলে ক্যারিয়ার সংখ্যা খুব বেশি পরিমাণ বেড়ে যাবে। এবার এই তাহলে জেনার ডায়োডকে দেখতে কেমন দেখানো, জেনার ডায়োডকে দেখতে কেমন দেখানো, জাস্ট এরকম। নর্মাল ডায়োডটা কি আমরা দেখেছিলাম, নর্মাল ডায়োড হচ্ছে এটা, এটা পি সাইড, এটা এন সাইড, কিন্তু জেনার ডায়োডটা এটা হচ্ছে পি সাইড, এটা হচ্ছে এন সাইড, যেটা জেডের মতো যে বেঁকে আছে এটা হচ্ছে এন সাইড, এটা পি সাইড। তো জেনার ডায়োড হচ্ছে সিম্পলটা এরকম। তাহলে জেনার ডায়োডকে কী করা, জেনার ডায়োডকে রিভার্স বায়াসে রাখা হয় পি এন, সর্বদা জেনার ডায়োড কী হয় রিভার্স বায়াসে রাখা হয়। তাহলে রিভার্স বায়াসে রেখে তাহলে জেনার ডায়োডের ভূমিকা কী হবে, তাহলে রিভার্স বায়াসে রেখে অবশ্যই ব্রেকডাউন ভোল্টেজে নিয়ে আসা হয়, রিভার্স বায়াসে রেখে নির্দিষ্ট একটা ব্রেকডাউন ভোল্টেজে নিয়ে আসলে সঙ্গে সঙ্গে এর মধ্যে যে বন্ডিং আছে সেই বন্ডিংগুলো ভাঙবে, যেহেতু এখানে হিউজ পরিমাণ ডোপিং করা থাকে তাহলে এখানে ইলেকট্রন আর হোলের জোর যুগ্মটা বেশি পরিমাণ বাহক উৎপন্ন হবে, তাহলে এখানে কারেন্টটা খুব বেশি পরিমাণ পাবো। তাহলে জেনার ডায়োডের ক্ষেত্রে ভালো করে মনে রাখবে, জেনার ডায়োডের ক্ষেত্রে যে নির্দিষ্ট বিভবে, যে নির্দিষ্ট ঋণাত্মক বা নেগেটিভ বিভবের জন্য যে আমরা হিউজ পরিমাণ কারেন্ট পাব, খুব বেশি পরিমাণ কারেন্ট পাই,
জেনার ডায়োডের সেই নির্দিষ্ট নেগেটিভ ভোল্টেজকে বলা হয় কি জেনার ব্রেকডাউন। ওকে, এটা কি বলা হয় কি জেনার ব্রেকডাউন। জেনার ডায়োড নর্মাল ডায়োডের কোনো ডিফারেন্স নেই, একই সেম আছে, শুধু ডিফারেন্সটা এটা হচ্ছে ডোপিং ক্ষমতাটা। নর্মাল ডায়োডের যে ডোপিং ক্ষমতা তার থেকে অনেক গুণ বেশি, স্পেশালভাবে তৈরি করা অনেক গুণ বেশি ডোপিং করা হয়, যাতে করে যখনই আমি জেনার ডায়োডকে রিভার্স বায়াসে রাখবো, রিভার্স বায়াসের ব্রেকডাউন ভোল্টেজে যখন নিয়ে যাব, সেই ভোল্টেজে যে সমযোজী বন্ধনটা ভাঙবে, ভেঙে গিয়ে যে বাহক উৎপন্ন, সেই বাহকের পরিমাণ যেন খুব বেশি হয়। সেই জন্য জেনার ডায়োডের ক্ষেত্রে আমি যদি লেখচিত্র অঙ্কন করি, তাহলে এটা হচ্ছে ফরওয়ার্ড বাস, এটা হচ্ছে রিভার্স বাস, নির্দিষ্ট একটা ভোল্টেজে কারেন্ট বাড়বে, তাহলে এটা হচ্ছে কি ভিজেড। ওকে, তাহলে ভিজেড হচ্ছে কি জেনার ডায়োডের ব্রেকডাউন ভোল্টেজ। তাহলে জেনার ডায়োডের ব্রেকডাউন ভোল্টেজটা কি, তা যদি বলা হয় জেনার ব্রেকডাউন কি, তা জেনার ডায়োডকে রিভার্স বাসে রেখে পার্টিকুলার একটা নেগেটিভ বিভবের জন্য যে আমরা যে খুব উচ্চ মানে খুব বেশি পরিমাণ যে কারেন্টগুলো পাই, তার নির্দিষ্ট নেগেটিভ ওই বিভবকে বলা হয় কি জেনার ব্রেকডাউন। ওকে, তো আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জেনার ডায়োডের ক্ষেত্রে কোশ্চেন থাকে, সে জায়গায় জেনার ডায়োডের ভার নিয়ন্ত্রক বা আমরা জেনার ডায়োডকে কী হিসাবে ব্যবহার করতে পারি, জেনার ডায়োডের ইউজ বা ব্যবহার সেটা আমরা কোথায় ব্যবহার করতে পারি। দেখুন, আমরা এখানে বলছি কি জেনার ডায়োড এর ফাংশনটা কি একটা নির্দিষ্ট ভোল্টেজে, জেনার ডায়োড তখনই কাজ করবে যখন একে রিভার্স বায়াসে এবং ব্রেকডাউন ভোল্টেজে, যখন জেনার ডায়োডকে জেনার ব্রেকডাউন ভোল্টেজে নিয়ে যাব তখনই মাত্র জেনার ডায়োড ফাংশন করবে বা কাজ করবে। তার আগে জেনার ডায়োড কিন্তু একটা অন্তরকের মতো কাজ করবে, অর্থাৎ এর মধ্যে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, কারণ মাইনরিটি ক্যারেন্টের জন্য কারেন্ট যেটা হবে সেটা সামান্য হবে। সেই কারণে জেনার ডায়োডের ফাংশন তখনই হবে যখন জেনার ডায়োডকে আমরা জেনার ব্রেকডাউন ভোল্টেজে নিয়ে যাব, তখনই জেনার ডায়োডের কাজ হবে। তাহলে জেনার ডায়োডের ক্ষেত্রে যে জেনার ব্রেকডাউন ভোল্টেজটা কী হবে, ফিক্স হবে, ধ্রুবক হবে। তাহলে কোনো একটা ডায়োড বা কোনো একটা ডিভাইসে যদি ভোল্টেজ ফিক্স থাকে, তাকে আমরা কীভাবে ব্যবহার করতে পারি, সে জায়গায় ভোল্টেজ পাওয়ার সাপ্লাই বা পাওয়ার স্টেবিলাইজার হিসাবে, যার ভোল্টেজটা স্টেবল থাকবে, তো আমরা একে ভার নিয়ন্ত্রক হিসাবে ব্যবহার করতে পারি। তো ভার নিয়ন্ত্রকটা কি সেইটা আমরা ডিটেলসে আলোচনা করবো। দেখুন, তো আগে সার্কিটটা আমরা ড্র করবো। দেখুন, জেনার ডায়োডটা অনেকজনই বুঝতে সমস্যা হয় যে কী পড়বো, বইয়ে অনেক কিছু লেখা আছে, এখান থেকে কেমন কোশ্চেন আসবে। আমি বলে দিচ্ছি, আমি যেইগুলো বলছি জেনার ডায়োড সেইগুলো ভালো করে নোট আকারে রাখো, এখান থেকেই কোশ্চেন আসবে। যদি জেনার ডায়োডের কোনো কোশ্চেন আসে, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। জেনার ডায়োডটা কি সেটা বুঝতে পারলে, জেনার ব্রেকডাউনটা কি সেটা বুঝতে পারলে, ব্যাস এরপর ভার নিয়ন্ত্রকটা কি সেটা বুঝে নাও, ব্যাস ভার নিয়ন্ত্রক বুঝলি প্রায় জেনার ডায়োডটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এটা জেনার ডায়োড, এখানে হচ্ছে কি নেগেটিভ, এটা যে পজিটিভ হবে ব্যাটারির পজিটিভ দিক, নেগেটিভ দিক। ওকে, এখানে একটা রেজিস্ট্যান্স থাকবে যেটাকে আমরা লোড রেজিস্ট্যান্স বলবো, আর এখানটাই আমার আউটপুট থাকবে ভি জিরো। ওকে, ভি জিরো এটা থাকবে, তাহলে এটা হচ্ছে ভি, ভি ভিও আছে। জেনার ডায়োডের ভোল্টেজ কী হবে ভি জেড। ওকে, এর ভোল্টেজটা ফিক্সড। ওকে, এর ভোল্টেজটা আমার কী হবে ফিক্সড ভোল্টেজ হবে। তাহলে এর রেজিস্ট্যান্স আছে আর এল, এর মধ্যে যে কারেন্ট যাবে সেটা হচ্ছে আই এল, আই এল কারেন্ট এর মধ্যে দিয়ে যাবে। তাহলে এখানে ধরলাম এর হচ্ছে কি রেজিস্ট্যান্স হচ্ছে আর এস, আর এখানে যে কারেন্ট যাবে সেটা হচ্ছে আই। তাহলে এইটা হচ্ছে আমার সার্কিট, ভার নিয়ন্ত্রকের সার্কিট হচ্ছে এটা। তাহলে ভালো করে দেখুন, যদি বলা হয় যে আমরা আই এর বর্তনীর মধ্যে কত কারেন্ট প্রবাহিত হবে, সেই কারেন্টটা আমরা নির্ণয় করতে পারবো খুব সহজে। তার আগে এটা তোমাদের সাথে আলোচনা করিনি, সেটা হচ্ছে কি যে এটাকে আমরা কীভাবে স্টেবিলাইজার হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে একটা জেনার ডায়োডের জেনার ব্রেকডাউন ভোল্টেজ ফিক্সড, একটা জেনার ডায়োডের ভোল্টেজটা ফিক্সড থাকে, কারণ ব্রেকডাউন ভোল্টেজ একটা নির্দিষ্ট নেগেটিভ বিভবের জন্য সেই ভোল্টেজটা আমরা ফিক্সড পাই, বা সেখানে যে কারেন্ট পাবো সেটা একটা নির্দিষ্ট ভোল্টেজের জন্য। তাহলে এখানে যে কারেন্ট প্রবাহিত হবে, তাহলে এখানে অবশ্যই একটা নির্দিষ্ট ভোল্টেজটা ফিক্সড থাকবে, তো সেই ভোল্টেজটাকে ভিজেড বলছি। তাহলে ভিজেড বা ব্রেকডাউন ভোল্টেজ এখানে ফিক্সড। তাহলে এটা যদি ভিজেড হয়, তাহলে নিশ্চয়ই আমি এখানে নাম দিলাম এ বি, তাহলে এ বি বাহুরও ভোল্টেজটা সেম হবে, ভিজেড হবে। কারণ কি এ বি আর এটা ধরলাম সিডি দিলাম সিডি, তাহলে এ বি আর সিডি কি পরস্পর সমান্তরাল সমবায় আছে। যদি সমান্তরাল সমবায় থাকে, তাহলে সিডি যা বিভব হবে
ए বির বিভব তো সেম হবে, একই বিভব হবে, তাহলে এই দুটোর বিভব সেম। তাহলে আমি যদি বলতে চাই যে বর্তনীর মধ্যে দিয়ে কতটা কারেন্ট প্রবাহিত হচ্ছে, তাহলে আমি বলতে পারি কি যে ভি ইকুয়াল টু আই ইন্টু আর এস, ওকে, আই ইন্টু আর এস প্লাস ভি জেড, এই ভোল্টেজটা, এই ভোল্টেজটা প্লাস এই ভোল্টেজটা ইকুয়াল টু ভি। তাহলে বলতে পারি বা আই আর এস ইকুয়াল টু ভি মাইনাস ভি জেড। তার মানে এই ভোল্টেজ, এখানে এই আর এস রেজিস্ট্যান্সটা কত ভোল্টেজটা ধরে আছে আমি কি করে বুঝবো? যদি এই ভোল্টেজটা দেখে, যেটা সোর্স যেই ভোল্টেজটা সাপ্লাই দিচ্ছে সেই ভোল্টেজটা দেখে যদি ব্রেকডাউন ভোল্টেজটা মাইনাস করে দিই, তাহলে এর ভোল্টেজটা পেয়ে যাবো, সেটা যাকে আই আর এস। সেখান থেকে আমরা আই কারেন্টটা বের করতে পারবো, ভি মাইনাস ভি জেড বাই আর এস। অর্থাৎ যদি আমার এই বর্তনীর এই রেজিস্ট্যান্সটা বলে দেওয়া থাকে, তাহলে খুব সহজেই আমরা কারেন্ট কতটা প্রবাহিত হচ্ছে সেটা বের করতে পারবো। এবার দেখে নাও আমরা এটাকে কীভাবে ভোল্টেজ স্টেবিলাইজার হিসাবে ব্যবহার করতে পারি। অর্থাৎ আমার এখানে ভোল্টেজটা যতই আপ ডাউন হোক, কিন্তু এখানে ভোল্টেজটা কোনো সমস্যা হবে না। ওকে, কীভাবে দেখে দেবো তোমার বলে দিচ্ছি। আমরা কী বললাম, জেনার ডায়োডের ব্রেকডাউন ভোল্টেজ ফিক্সড, এটা কখনো মানে কমবে না, মানে এর বাড়বেও না, বা নির্দিষ্ট প্রত্যেকটা জেনার ডায়োডের একটা নির্দিষ্ট ব্রেকডাউন ভোল্টেজ থাকে, সেই ব্রেকডাউন ভোল্টেজের জন্যই আমরা কারেন্টটা পাবো। তা ধরলাম ভিজেডের ব্রেকডাউন ভোল্টেজে ভিজেড ধরলাম ইকুয়াল টু সিক্স ভোল্ট, সাপোজ আমি ধরলাম, ওকে, এটা আমি ধরে নিলাম। আর সাপ্লাই ভোল্টেজ এখানে আছে 50 ভোল্ট, তার মানে ভি ইকুয়াল টু 50 ভোল্ট আর ভি জেড ইকুয়াল 6 ভোল্ট। ওকে, তাহলে এখানে আমি আউটপুট কত দেখব, তাহলে এখানে কী করবো দেখানো, মেন হচ্ছে কি পাওয়ার সাপ্লাই কত আছে এখানে 50 ভোল্ট। তাহলে 50 ভোল্ট যদি হয়, আর এর জেনার ডায়োডটা ব্রেকডাউন কখনও কত ভোল্টে হবে সেটা ভি জেড, এ তাহলে ফিক্সড আছে। তাহলে কী করে বুঝতে পারবে, যেই ডায়োড, যে যখন তুমি কোনো দোকান থেকে বা কোনো জায়গাতে জেনার ডায়োড কিনবে, সেখানে লেখা থাকে যে এর ব্রেকডাউন ভোল্টেজ এত, সেই হিসাবে লাগিয়ে দেন, তাহলে আমি জানি এর ভোল্টেজ এত। এবার আমি সাপ্লাই দিই 50 ভোল্ট, আমি এখানে যদি, তাহলে এখানে যদি ভোল্টেজটা যায়, তাহলে এই জেনার ডায়োডটা কতটা ভোল্টেজ ধরবে, সে 6 ভোল্ট ধরবে। তাহলে ভি জেড ইকুয়াল টু কত হবে, 6 ভোল্ট, আমি এটাকে ভি ওয়ান বললাম এর সাপেক্ষে। তাহলে এই ভি ওয়ান ভোল্টেজটা কত হবে, তাহলে এখানে দেখে নাও, তাহলে আইআরএস ধরলাম, এই আইআরএস ইকুয়াল টু ভি ওয়ান। তাহলে অতএব ভি ওয়ান ইকুয়াল টু 50 মাইনাস, এখানে 50 মাইনাস কত, 6, তাহলে হচ্ছে 44 ভোল্টেজ। তাহলে এটা তখন কত ভোল্টেজটা ধরে রাখবে, এ তখন ধরে রাখবে 44 ভোল্টেজ। তার মানে 50 ভোল্টেজ যদি আমি পাওয়ার সাপ্লাই দিই একটা ব্যাটারি হিসাবে ব্যবহার করি, এবং যে 6 ভোল্টের জেনার ডায়োড যদি এখানে ব্যবহার করি, তাহলে অবশ্যই এখানে এর ভোল্টেজটা কত হবে, 44 ভোল্ট। এবারে বাই চান্স যদি কোনো কারণে আমার ভোল্টেজ ড্রপ করে যায়, মানে হয় না লোডশেডিং হয় আপ ডাউন ভোল্টেজ করে, তো 50 ভোল্ট থেকে হঠাৎ করে ভোল্টেজ কমে গেল, ভি ইকুয়াল টু হয়ে গেল দিলাম 12 ভোল্ট, তাহলে এই ভোল্টেজটা কত হয়ে গেল, কমে গেল, 50 থেকে কমে কত হলো, 12 ভোল্ট হলো। তাহলে এর ভোল্টেজটা কত হবে, এ তখন 6 ভোল্টই থাকবে, এ কমবে না, কমবে কার, এটা তখন ভি ওয়ানটা তখন কত হবে, ভি ওয়ান ইকুয়াল টু 12 মাইনাস 6 ইকুয়াল টু 6 ভোল্ট, তখন এর বিভব কত হবে, 6 ভোল্ট। অর্থাৎ ইনপুট ভোল্টেজ, আমি বলছি না যে এগুলি ঘটে, আমি আচ্ছা তোমার একটা এক্সাম্পল দেওয়ার জন্য বোঝাচ্ছি ব্যাপারটা। যদি আমার ইনপুট ভোল্টেজ বাড়ে বা কমে, আউটপুট ভোল্টেজ বা এখানে যদি আমার কোনো ডিভাইস থাকে, এখানে যদি আমার কোনো ডিভাইস বা কোনো একটা গ্যালভানোমিটার থাকে, সে সর্বদা এই জেনার ডায়োড যে ব্রেকডাউন ভোল্টেজ আছে সেই ভোল্টেজটাই শো করবে বা সেই ভোল্টেজটা থাকবে। অর্থাৎ এখানে যদি আমি কোনো ডিভাইস লাগাই, কোনো যন্ত্র লাগাই, সেখানে যে আপ ডাউন ব্যাপারটা হচ্ছে, হয় না কোনো যন্ত্র বা কোনো লাইট হয়, লাইটে দেখবে কোনো কারেন্ট আপ ডাউন করলে লাইট কেটে যায় বা লাইট নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়, তাহলে যদি আমি এখানটায় এই এটা যে পাওয়ার সাপ্লাই, তাহলে এখানটায় ভোল্টেজটা যদি কোনো কারণে বেড়ে যায়, তাহলে এক জেনার ডায়োড কী করবে, 6 ভোল্ট পাওয়ার সাপ্লাই নেবে, বাদবাকি ভোল্টেজটা কোথায় দেবে, এখানটা একে পাঠিয়ে দেবে। আবার যদি হঠাৎ করে কমে যায়, তাহলে এ 6 ভোল্টটা নেবে, বাদবাকি ভোল্টেজটা এখানে দেবে, তাহলে বাড়া কমা এটা নিজেরা মানে মেনটেন করে নেবে, এখানে আউটপুটে কোনো আমার ইফেক্ট হবে না। অর্থাৎ আউটপুট একটা কন্টিনিউয়াস জেনার ডায়োডে যে ব্রেকডাউন ভোল্টেজ আছে সেই ভোল্টেজটা এখানে বাইরে শো করবে। এই হিসাবে আমরা মানে আউটপুট কন্টিনিউয়াস কী কথা থাকবে, 6 ভোল্ট, 50 ভোল্ট হলো 6 ভোল্ট দেখাবে, এখানে 12 ভোল্ট হলো 6 ভোল্ট দেখাবে, মানে অর্থাৎ এখানে ভোল্টেজ কমুক বা বাড়ুক, এখানে ভোল্টেজটা সর্বদা ফিক্স। তখন এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা জেনার ডায়োডকে একটা ভোল্টেজ স্টেবিলাইজার হিসাবে আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ আমরা যদি এখানে একটা লেখচিত্র অঙ্কন করি ভার নিয়ন্ত্রকের, সেটা কী হবে দেখো, লেখচিত্রটা তাহলে এটা হচ্ছে কি, তাহলে এখানে যে ভিজেডটা পাচ্ছি, সেই ভিজেডটা কিন্তু অ্যাকচুয়ালি এই এর ভোল্টেজ সেম,
VZ equal to আমরা বলতে পারি কি IL RL IL RL তার মানে এর মধ্যে যে কারেন্ট প্রবাহিত হবে সেই কারেন্টের যে লোড কারেন্ট আই কারেন্ট বলি এর রেজিস্ট্যান্স যে RL হয় তাহলে এই ভোল্টেজটা সেম হবে তাহলে VZ equal to IL RL কারণ জেনার ডায়োড আর এই রেজিস্ট্যান্স পরস্পর কি আছে সমতা স্বভাবে আছে আর আমরা সাধারণত কোনো ভোল্টেজ যখন ক্যালকুলেট করি একটা রেজিস্ট্যান্সের সাপেক্ষে সেখানে এখানে একটা সর্বদাই দেয় কোনো একটা ডিভাইস কোনো জায়গায় যেতে আমাকে বলে যদি এর ভোল্টেজটা কত হবে তখন সেখানে একটা রেজিস্ট্যান্সকে অ্যাড করতে হয় সেই রেজিস্ট্যান্স সাপেক্ষে আমরা ভোল্টেজ নির্ণয় করি সেই জন্য জেনার ডায়োডের সাপেক্ষে একটা লোড রেজিস্ট্যান্স রাখতে হবে লোড তারপরে আমরা ভোল্টেজটা নির্ণয় করব এবার দেখেন লোড রেজিস্ট্যান্স রাখলেও এর ভোল্টেজ কিন্তু দুটো সেম হবে আলাদা হবে না সেখানে VZ ইকুয়াল টু IL RL বলতে পারি অর্থাৎ আমি যদি IL এর সঙ্গে যদি VZ বা VL বা আমরা VL কারণ এর সাপেক্ষে ভোল্টেজটাকে আমরা বলবো কি VL বলতে পারি VL VZ সেম ভালো করে বুঝে নাও এটা যেহেতু দুটো সমান্তরাল সমবায় আছে দেখো কোনো কনফিউজ হওয়ার ব্যাপার নেই প্রত্যেকটাই সহজ বইয়ে দেখে নাও কোনো বইয়ে এই জন্য এখানটায় এটাতে VL দেওয়া আছে বইয়েতে কোনো কনফিউজের দরকার নেই VZ ওকে ইকুয়াল টু VL ইকুয়াল টু IL RL সেম জেনার ডায়োডের ভোল্টেজ VZ লোড রেজিস্ট্যান্স সাপেক্ষে এ বি প্রান্তের মধ্যে বিভব পার্থক্য VL যদি হয় IL RL সেটা হবে কি IL ইন্টু RL সেই ভোল্টেজটা VZ এর সঙ্গে সমান হবে অর্থাৎ এখানে যে ভোল্টেজটা পাবো সেটা VZ পাবো ওকে এখানে যে ভোল্টেজটা পাবো সেটা কী পাবো VZ পাবো আর সেটা কী থাকবে ফিক্সড থাকবে কারণ জেনার ডায়োডের ব্রেকডাউন ভোল্টেজ ফিক্সড সেই জন্য এখানে VZ VL যাই থাক অ্যাকচুয়ালি জেনার ডায়োডের ভোল্টেজটাই শো করবে তাহলে এটা যদি আমরা লেখচিত্র অঙ্কন করি এটাকে আমি VL লিখলাম কারণ বইয়ে আছে বলে তাহলে এটা কী হওয়া দরকার কারেন্ট এখানে যতই বাড়ুক বা কমুক আমার জেনার ডায়োডের ভোল্টেজ যেটা আমরা VZ বলছিলাম VZ সেটা কি সর্বদা ফিক্সড অর্থাৎ সেটা সর্বদা কনস্ট্যান্ট এইভাবে থাকবে আমার ভোল্টেজটা কখনো কমবে না কারেন্ট বাড়ুক বা কমুক সর্বদা আমার জেনার ডায়োডে যে ব্রেকডাউন ভোল্টেজটা সেটা ফিক্সড থাকবে ওকে কিন্তু এটা হচ্ছে আইডিয়াল কনসেপ্ট কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে শেষের দিকে যত কারেন্টটা ধীরে ধীরে বাড়ে ধীরে ধীরে পোটেন্সিয়াল বিভবটা বা জেনার ডায়োডে যে ব্রেকডাউন ভোল্টেজ সেটা ধীরে ধীরে কমতে থাকে অর্থাৎ দেখা যাচ্ছে লেখচিত্রটা অ্যাকচুয়ালি এরকম হয় একটু কমে যায় ওকে সামান্য পরিমাণ এখানটায় কমে যায় তাহলে এখানকার ভোল্টেজ হলাম VNL ওকে আর এখানটা ভোল্টেজ হলাম VL তাহলে শতকরা কত পার্সেন্ট কমছে ভোল্টেজটা দেখে নাও মানে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কেস আইডিয়াল কেস হচ্ছে কি কখনো কমবে না কিন্তু যে কোনো ডায়োড নেই যে কোনো জিনিসে একটা ত্রুটি থাকে সেটা আমরা এভাবে নির্ণয় করতে পারি তো জেনার ডায়োডের ক্ষেত্রে কী হচ্ছে দেখাচ্ছে যে কারেন্ট বাড়ার সঙ্গে সঙ্গে ভোল্টেজটা একে থাকে ধীরে শেষের দিকে এর সামান্য পরিমাণ একটু কমে যায় তাহলে কত পার্সেন্ট কমে যাচ্ছে দেখে নাও তাহলে এখানে পার্সেন্টেজ হবে কি VNL প্রাথমিকের সাপেক্ষে কতটা কমছে VL ডিভাইডেড বাই VNL ইন্টু 100 এটা পার্সেন্টেজ তাহলে এত সংখ্যক এরর হয় তাহলে ভার নিয়ন্ত্রকের লেখচিত্র দেখে নাও তাহলে নর্মালি আইডিয়ালি হচ্ছে কি যে কারেন্ট আমার যতই বাড়ুক বা কমুক আমার জেনার ডায়োড বা ব্রেকডাউন ভোল্টেজ কখনো কমবে না সর্বদা ফিক্স থাকবে অর্থাৎ আউটপুট ভোল্টেজ সর্বদা ব্রেকডাউন ভোল্টেজ থাকবে একটা নির্দিষ্ট ওকে যদি এটাকে আমরা 6 ভোল্ট বলে থাকি তাহলে এটা 6 ভোল্টই হয়ে থাকবে ওকে তাহলে এটা কন্টিনিউয়াস থাকবে এরকমভাবে কিন্তু প্র্যাকটিক্যালে দেখা যায় যে ভোল্টেজটা মানে যদিও লেখচিত্রটা এখানে একটু বেঁকে মতো গেছে এরম হয় না মানে এটা ঠিক কন্টিনিউয়াস থেকে থেকে একটু সামান্য পরিমাণ কমে যায় সেটার দিকে একটু পরিমাণ একটু কমে যায় অর্থাৎ আমি যে প্রাইমারি বা প্রাথমিক VNL যদি আমার বিভব বলে থাকি এখানে যে VL থাকে তাহলে এখানে ত্রুটিটা কত হচ্ছে দেখেন VNL মাইনাস VL বাই VNL ইন্টু 100% ওকে এইটা হচ্ছে যে ভার নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে ত্রুটিটা হয় বা এররটা হয় এটা হচ্ছে এই পরিমাণ এটা হচ্ছে ত্রুটি ওকে তবে এই ত্রুটিটা খুব একটা বেশি হয় না সাধারণত এই ত্রুটিটা হয় কি 1% থেকে 5% মধ্যে মানে খুবই কম পরিমাণ এরর পাওয়া যায় ওকে তা দেখে না জেনার ডায়োডের যেগুলো আলোচনা করলাম বিশেষ করে জেনার ডায়োড কী এবং এখানে অ্যাকচুয়ালি জেনার ডায়োডের কোন কারেন্টের ফাংশন এর কাজটা কোথায় জেনার ডায়োড সর্বদা রিভার্স বায়াসে কাজ করে ভালো করে মনে রাখবে জেনার ডায়োড রিভার্স বায়াসে ব্রেকডাউন ভোল্টেজে কাজ করে ব্রেকডাউন ভোল্টেজ কী সেটা আমরা ডিটেলস আলোচনা করে নিয়েছি তারপরে সেখানে সার্কিট থেকে কীভাবে আমার ভার নিয়ন্ত্রণ কীভাবে আমরা স্টেবিলাইজার হিসেবে ব্যবহার করতে পারি কীভাবে কারেন্ট বের করতে পারো এবং রেজিস্ট্যান্স বের করতে পারো যে সমীকরণগুলো লিখলাম একটু আগে সেই সমীকরণ একটু ফোকাস রাখবে তার উপরে আমরা যে ভার নিয়ন্ত্রণ যে লেখচিত্র সেই লেখচিত্র এবং তার ত্রুটিটা সেটা কত পার্সেন্টের মধ্যে হয় সেইগুলো মনে রাখলে যথেষ্ট এই যেগুলো বললাম
এইগুলি যথেষ্ট, এইগুলো মনে রাখলেই হয়ে যাবে। ওকে, এরপর দেখো আরও কিছু ডায়োড আছে, সেখানে হচ্ছে কি এলইডি আছে। ওকে, এলইডি আমরা এখানে এখানে খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে না, জাস্ট কয়েকটা নাম মনে রাখবো যে এলইডি আছে। নেক্সট স্পেশাল কিছু ডায়োড আছে, সেটা হচ্ছে কি একটা হচ্ছে কি এলইডি। এলইডি ফুল ফর্ম কি লাইট ইমিটিং ডিফর ডায়োড, লাইট ইমিটিং ডায়োড। লাইট ইমিটিং ডায়োড কি লাইট, এটা একটা স্পেশাল এমন একটা ডায়োড। ওকে, এটা হচ্ছে এমন একটা স্পেশাল ডায়োড। ওকে, স্পেশাল একটা ডায়োড, অবশ্য জেনার ডায়োড নয়। ওকে, স্পেশাল একটা ডায়োড, যদি আমি একে ফরওয়ার্ড বায়াসে রাখি, অবশ্যই একে ফরওয়ার্ড বায়াসে রাখতে হবে। যদি ফরওয়ার্ড বায়াসে রাখি, মানে স্পেশাল কিছু ডায়োড তৈরি করা হয়, ওকে, স্পেশাল কিছু পিএন জাংশন ডায়োড তৈরি করা হয়, সেই সমস্ত ডায়োডকে যদি ফরওয়ার্ড বায়াসে রাখা হয়, অর্থাৎ এর পি সাইডের সঙ্গে, পিএন জাংশনটা পি সাইডের সঙ্গে পজিটিভ, এন সাইডের সঙ্গে নেগেটিভ যদি যুক্ত করা হয়, তাহলে কি এই পিএন জাংশন ডায়োড থেকে আলো নিঃসৃত হবে বা আলো নির্গত হবে। ওকে, লাইট, লাইট আলো নির্গত হবে। তাহলে এই ডায়োড যেহেতু স্পেশাল, এই ডায়োডটি আলো নির্গত করে, লাইট নির্গত করে, সেই জন্য এর নাম হচ্ছে কি লাইট ইমিটিং ডায়োড বা এলইডি। এর ব্যবহার কি, সেই ব্যবহারটা তোমরা আমার থেকে বেশি জানো। আমরা যেখানে যাই, বিয়ে বাড়িতে শুরু করে বিভিন্ন রকম যে পিকনিক বা বিভিন্ন যখন যে পার্টি হয়, যে কোনো জায়গায় যে কোনো রকম অনুষ্ঠানে দেখবে আমরা এলইডি ব্যবহার করে থাকি, এবং বাড়িতেও আমরা ইভেন এলইডি ব্যবহার করি টর্চ লাইট হিসাবে, মোবাইলও দেখবে এলইডি থাকে। তো এলইডির ব্যবহার ব্যাপক, অনেক বেশি। কারণ কি, কেন এত ব্যবহার ব্যবহার দেখে নাও, কারণ কি এলইডির দাম খুব কম থাকে, খুব অল্প ভোল্টেজ লাগে, এর জন্য তার ব্যাটারি খরচা খুব কম হয় এবং আলোটা অন্যান্য তুলনায় খুব বেশি, এই কারণে এলইডি বেশি ব্যবহার করা হয়। ওকে, তো আরও ব্যবহার বলতে গেলে অনেক কিছু ব্যবহার তোমরা অনেকেই জানো, শুধু এলইডি জানো। এলইডি হচ্ছে কি স্পেশাল কিছু ডায়োড আছে, সেই ডায়োড অবশ্যই, যেই আমরা এলইডি দেখছি সেই এলইডি হচ্ছে অ্যাকচুয়ালি এই পিএন জাংশন ডায়োড। যে এলইডি যদি সাদা একটা এলইডি নাও, তার মাথায় দেখবে ভালো করে দেখবে হলুদ মতো একটা ছোট্ট মতো অংশ থাকে, ওইটা হচ্ছে পিএন জাংশন ডায়োড। ওকে, তাহলে ওরও দুটো প্রান্ত থাকে, তাহলে যেটা ওখানে পিএন কোনটা পি সাইড কোনটা এন সাইড কী করে বুঝবে, যেটা বড় থাকবে দুটো প্রান্ত থাকে, তার মধ্যে বড়টা হচ্ছে পজিটিভ বা পি সাইড, ছোটোটা নেগেটিভ বা এন সাইড। ওকে, তাহলে পিএন জাংশন ডায়োড, তাহলে সেই ডায়োড থেকে আমরা যদি ফরওয়ার্ড বায়াসে রাখি, সেখান থেকে একটা কারেন্ট নির্গত হবে, সেটাকে বলা হয় কি এলইডি লাইট ইমিটিং ডায়োড। তাহলে এটা একটা স্পেশাল ডায়োড। আর একটা স্পেশাল ডায়োড, সেটা হচ্ছে ফটো ডায়োড, ফটো ডায়োড। ওকে, ফটো ডায়োড, ফটো ডায়োডটা কি, এটা এমন একটা স্পেশাল ডায়োড আছে যাকে রিভার্স বায়াসে রাখতে হবে, অর্থাৎ স্পেশাল কিছু ডায়োড আছে যাকে রিভার্স বায়াসে রেখে, ওকে, অর্থাৎ পি সাইড এন সাইড। যদি একটা কিছু স্পেশাল ডায়োড আছে, সেই সমস্ত স্পেশাল ডায়োডকে যদি রিভার্স বায়াসে রাখি, রিভার্স বায়াসে রেখে যদি বাইরে থেকে আলো ফেলি, মানে লাইট কী হচ্ছে এখান থেকে বাইরে থেকে আলো ডায়োডে ফেলাচ্ছে, এলইডির ক্ষেত্রে কী আলো নির্গত হচ্ছে, কিন্তু এই স্পেশাল ডায়োডের ক্ষেত্রে কী হচ্ছে আলো দিতে হচ্ছে। আর অবশ্যই এক্ষেত্রে কী যে এই ডায়োডকে রিভার্স বায়াসে রাখতে হবে, অর্থাৎ এন সাইড পজিটিভ। তাহলে যদি রাখি, দেখো না, নর্মালি একটা ডায়োডকে পি সাইড এটা ইন সাইড, এর সঙ্গে কী হচ্ছে এটা নেগেটিভ এটা পজিটিভ, তাহলে রিভার্স বায়াসে রেখেছি। তারপরে যদি আমরা যদি লেখচিত্র অঙ্কন করি, সেক্ষেত্রে আমরা দেখাচ্ছি কি রিভার্স বায়াসের ক্ষেত্রে কারেন্টটা খুব সামান্য পরিমাণ পেতাম আমরা, তাই না, রিভার্স বায়াসের ক্ষেত্রে। কিন্তু এখানে যদি আলোকরশ্মি বা আলোকের ফোটন কণা, সেই জন্য ফটো ডায়োড এসছে, ফোটন কণা এর মধ্যে ফেলা হয়, তাহলে এর মধ্যে সমযোজী বন্ধনের কিছু বন্ধন মুক্ত হয়ে যায়। যেমন আমরা কোয়ান্টাম থিওরি যে কনসেপ্টটা দিয়েছিলাম, সেই কোয়ান্টাম থিওরি কনসেপ্টটা ঠিক ওই কনসেপ্টে এখানে কাজ হয়, যে এখানে যে সমযোজী বন্ধন যে ইলেকট্রনগুলো আছে, এই ফটনের আলোর যে ফটন কণা আছে এইচ নিউ, সেই শক্তিটা অ্যাবজর্ব করে ইলেকট্রনটা বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। তবে রিভার্স বায়াসের ব্রেকডাউন ভোল্টেজের ক্ষেত্রে যেমন যেই হারে ইলেকট্রন বা হোল বেরিয়ে যায়, সেই হিসাবে নয়, খুব সামান্য পরিমাণ এখানে বাহক বেড়ে যায়, তার ফলে রিভার্স বায়াসে কারেন্টের পরিমাণ আরেকটু বেড়ে যায়। তাহলে এটা হচ্ছে ফটো ডায়োড। তাহলে ফটো ডায়োডকে আমরা সৌর কোষ হিসাবে ব্যবহার করে হয়, নর্মাল সৌর কোষ যে হয় না সোলার সেল হিসাবে, সেখানে ফটো ডায়োড ব্যবহার করা হয়, অর্থাৎ এখানে যদি আমার লাইট থাকে, ওকে, তাহলে এখানটা যদি আমরা আলো সূর্যের কিরণ ফেলি, দেখবে সারাদিন ধরে সৌর কোষ থাকে, দেখবে সারাদিন ধরে ওখানে লাইট ফেলায়, সেই লাইট থেকে সেটা কী হচ্ছে সেখান থেকে কারেন্ট উৎপন্ন হয়, সেই কারেন্টটা ব্যাটারি স্টোর হয়। ঠিক একইভাবে
একটা ফটো ডায়োড যদি থাকা হয়, সেই ফটো ডায়োডকে রাখলে এবং সে সূর্য আলোকে উপস্থিত রাখলে সেখান থেকে সব আলোগুলো এসে ফটো ডায়োডে পড়বে। তারপর ওর মধ্যে সমযোজী বন্ধন থেকে কিছু সংখ্যক ইলেকট্রন হোল মানে যুগ্ম তৈরি হবে, সেই ইলেকট্রন হোল তারা যাতায়াত করবে, তার ফলে এখান থেকে কারেন্ট প্রবাহিত হবে, এখানে লাইট জ্বলবে, বা বলা যেতে এখানে রিভার্স বাসে কারেন্টের পরিমাণ আগের তুলনায় বেড়ে যাবে। তাহলে এইভাবে যদিও খুব সামান্য কিন্তু এটা খুবই কার্যকর। আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম কারেন্ট ব্যবহার করে, সমস্ত জায়গায় একই পরিমাণ কারেন্ট ব্যবহার হয় না, কোনো জায়গায় 2 অ্যাম্পিয়ার কারেন্ট ব্যবহার করা হয়, কোনো জায়গায় 2 মিলি অ্যাম্পিয়ারও ব্যবহার করা হয়। তাহলে বিভিন্ন কাজের পরিপ্রেক্ষিতে কোন কাজের জন্য কতটা কারেন্ট লাগবে সেই কাজের পরিপ্রেক্ষিতে আমরা এই কারেন্টগুলো বা এই হিসাবে স্টোর করতে পারি। এখানে আমরা বলতে পারি যদি এর সঙ্গে একটা ব্যাটারি যুক্ত করে দিই, এর সঙ্গে যেটা ব্যাটারি যুক্ত, তাহলে ব্যাটারি চার্জ হবে, তাহলে সেখান থেকে তো ব্যাটারি চার্জ করতে পারছি। তাহলে এটাকে সূর্যরশ্মিকে কাজে লাগিয়ে, তার মানে পিএন জাংশন ডায়োডকে যদি রিভার্স বায়াসে রেখে সূর্যের ফোটন কণা ফেলা হয়, তা সেখান থেকে যে বাহক উৎপন্ন হবে এবং সেখানে যে রিভার্স বায়াসে কারেন্টের পরিমাণ আরেকটু বৃদ্ধি পাচ্ছে, তাহলে এইরকম স্পেশাল ডায়োডকে বলা হয় কি ফটো ডায়োড। ওকে, যেটা বলছিলাম যে বিভিন্ন রকম মানে আমরা দেখতে পাচ্ছি যে রিভার্স বায়াসে কারেন্ট পেতাম তার থেকে আরেকটু বেশি পাচ্ছি। দেখবে আমরা বিভিন্ন জায়গায় যে বল প্রয়োগ করি, এমন এমন কিছু কাজ থাকে সেখানে অনেক বেশি বল প্রয়োগ লাগে, বেশি পরিমাণে হিউজ পরিমাণ, খুব বেশি পরিমাণ বল প্রয়োগ করতে হয়। এমন কিছু কিছু জায়গা আছে খুব সামান্য বল প্রয়োগ করতে হয়, বেশি বল প্রয়োগ করলে সেটা নষ্ট হয়ে যেতে পারে। আর কিছু কিছু জায়গা আছে যে খুব বেশি বল লাগে, সামান্য বল প্রয়োগ করলে সেটা কাজ হয় না। এক্সাম্পল স্বরূপ ধরো কোনো একটা মেকানিক্যাল যে কোনো কাজ করছে, দেখে নাও খুব বেশি পরিমাণ কাজ করছো, বিশেষ করে ধরো তুমি যেমন বাইকের ক্ষেত্রে যে কিক মেরে যে গাড়ি স্টার্ট করে, পায়ে খুব জোরে যদি কিক মারো তবে গাড়ি স্টার্ট হয়। কিন্তু দেখবে কোনো ঘড়ির মিস্ত্রিকে যেমন ঘড়ি সারায়, যে দেবে কোনো এগুলো দেখবে চোখে লাগিয়ে খুব সূক্ষ্ম সূক্ষ্ম এ করে তারা সেইগুলো ঠিক করে, সেখানে যদি খুব জোরে স্ক্রুড্রাইভার বা খুব জোরে বল প্রয়োগ করে তাহলে সেই ঘড়িটাই নষ্ট হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে মানে কম বেশি বলের যে কম বল প্রয়োগ সেখানে প্রযোজ্য, আবার যেখানে বল প্রয়োগ বেশি প্রয়োগ যেখানে বেশি বলের প্রয়োজন সেখানে কিন্তু কম বল হলে হবে না। তাহলে ঠিক একইভাবে যেখানে কারেন্ট কম লাগবে জাস্ট একটু আর একটু বেশি, সেই ক্ষেত্রে আমরা ফটো ডায়োড ব্যবহার করব, বা ফটো ডায়োডকে অ্যাজ এ ব্যাটারি হিসেবে ব্যবহার করতে পারি, কারণ এখানে যখন আলো পড়বে সেখান থেকে আমরা কারেন্ট প্রবাহিত হবে, বা এখানে আমরা কোনো ব্যাটারিকে চার্জ করতে পারি। তাহলে এখানে আমরা সোলার সেল বা সৌরকোষ হিসাবেও ফটো ডায়োডকে ব্যবহার করতে পারি। ওকে, তা স্পেশাল ডায়োড যদি কিছু আমরা আলোচনা করলাম, তাহলে জেনারেল ডায়োডটা আসলে তুমি বুঝতে পেরেছো, এলইডি এবং ফটো ডায়োড বুঝে নিয়েছো। ভিডিওটি ভালো করে প্রথম থেকে দেখার পর বইটা একবার পড়ে নেবে, দেখবে পুরো কনসেপ্টটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তারপরেও যদি কোনো ডাউট থাকে সেটা তোমরা কমেন্টে জিজ্ঞেস করতে পারো। তাহলে আজকে ভিডিও এতটুকুই, আজকে যেগুলো আলোচনা করলাম আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দেবে, নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। হ্যাভ এ নাইস ডে।